ক্লাস 12 বোর্ড এক্সাম সাথে জয়েন্টের প্রিপারেশন কি করে করবে বুঝতে পারছো না? আমরা তো আসছি ইন্দ্রধনুষ ব্যাচ নিয়ে, যেখানে ক্লাস 12 কমপ্লিট করার পর ক্লাস 11টাও তোমাদের রিভিশন করানো হবে WBJE এর জন্য। আর একটা কথা শোনো, WBJE তে ক্লাস 12 এর যে চ্যাপ্টারগুলো তোমরা ডিটেলসে ডেপথে গিয়ে পড়বে সেগুলোই কিন্তু বোর্ডের পরীক্ষাতেও আছে। তাই কনসেপ্ট ক্লিয়ার তো হয়ে যাবেই, তার সাথে শিখে যাবে জেইর জন্য ট্রিক্স দিয়ে কি করে আনসার করতে হয়। আর তার সাথে সাথে শুধু তোমাদের করতে হবে টাইম ধরে PYQ আর DPP সলভ। তার জন্য ওয়েস্ট বেঙ্গল বোর্ড বা অন্য কোনো বোর্ড এক্সামে যেরকম কোয়েশ্চেন প্যাটার্ন হয় সেইভাবেও তোমরা PYQ করবে, তার সাথে সাথে WBJE যেরকম PYQ রয়েছে সেগুলো অর্থাৎ MCQ প্যাটার্ন সেগুলো তোমরা সলভ করবে। তাহলে অবশ্যই তোমরা বোর্ডের সাথে সাথে জয়েন্টও ক্র্যাক করতে পারবে। অল দ্য বেস্ট।